প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা দেখুন। মানুষ কতটা নিকৃষ্ট হলে এই কাজটি করতে পারে। মানুষ আশা করে একটা মাছ কিনছে খাওয়ার জন্য, সে মাছটার মধ্যে দেখুন কত পরিমাণ রড ঢুকিয়ে মাছটার ওজন বাড়ানো হয়েছে। 2000 টাকা কেজি ইলিশ মাছ কিনছে, আর 40 টাকা কেজি রড ঢুকিয়ে ইলিশ মাছের দাম বাড়াইছে। এটা কি ভাই বাংলাদেশ? সবাই পেয়েছে টাকার খনি, আর বাংলাদেশ পেয়েছে চোরের খনি। এটা সঠিক।